এই সুন্দর কিউট টমেটো চারাটা আমি পেয়েছি আমারই বাগানের টবে। মাধবীলতার যে গাছের টবটা ছিল ওইখানে এই গাছটা আর একটা সন্ধ্যামালতী গাছ কিভাবে যেন হয়েছিল। তো আমি ভাবলাম একটা টবে এই তিনটা গাছ একসাথে হওয়ার কোনোই সম্ভাবনা নেই, তাই আলাদা করে দুইটা গাছ লাগিয়ে দিলাম। তারপর হালকা করে পানি দিয়ে দিলাম, খুব শখ করে লাগিয়েছি। দোয়া করি যাতে টমেটো হয় এবং গাছটা হেলদিভাবে বড় হয়। তারপর আমাকে টমেটো দেয় এতগুলা। দেখেন মাশাআল্লাহ কত কিউট চারাটা।